আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা অনেকে বুঝতেই পেরেছো, আবার অনেকে বুঝতে পারোনি। যাই হোক, আমি বলে দিচ্ছি, এই প্রচণ্ড গরম পড়ছে এখন, আর আমাকে দেখে বুঝতেই পারছো কেমন গরম। আমি তো প্রচণ্ড ঘামছি। যাই হোক, আজকে এই গরমের মধ্যে আমি ভাবছি নতুন একটা কিছু করা যাক। তো আজকে কি করব? তরমুজের শরবত করব। তো দেখো আমার সাথে কি কি আছে, মানে আমার কাছে কি কি আছে। তরমুজ আছে, আর এখানে চিনি নিয়েছি, লেবু, বিট লবণ, এটা বরফ নিয়েছি কিছুটা। তো চলো আমি প্রথমে তরমুজের এটা একটু জুস টাইপের করে নেব। আমি প্রপারলি করতে পারি না কিন্তু, হ্যাঁ আমাকে হেল্প করছে, মানে আমাকে বলছে তোমাদের ক্যামেরার পিছনে যে আছে তোমাদের দাদা ভাই। এটাকে এভাবে কেটে নেবো। কাটো, 4 ভালি করো, মিডিল থেকে ক্রস ক্রস করে। হ্যাঁ করো, এইভাবে কেটে নেবো। এখানে অর্ধেক তরমুজ নিয়ে নিচ্ছি। এবার এটা দিয়ে সেই কিন্তু রস দেখেই খেতে ইচ্ছা করছে। আর এই গরমে তরমুজ খাওয়া যে কতটা উপকার তোমরা অনেকেই জানো। চলো এটা ততক্ষণ ঘুটে নিই। এটা এই যে মানে দেখো। তো বন্ধুরা দেখো আমার মোটামুটি হয়ে গেছে, এরকম করেছি। আর তোমরা যদি পারো একটু হাত দিয়ে ভালো করে চটকে নিতে পারো, আরও সুন্দর হয়ে যাবে। তো আমি করে নিয়েছি, দেখো এখানে ধরছে না, তাই কিছুটা এখানে ঢেলে নেব। পড়ে যাচ্ছে সাইড থেকে, তাই ঢেলে নেবো একটু। আমি এর মধ্যে এবার কিছুটা চিনি দিয়ে নেবো। চিনি দিয়ে দেবো, এবার পুরোটা দিয়ে দেবো। এমনি তো তরমুজটা মিষ্টি আছে, আর একটু মিষ্টি করার জন্য দিলাম, কারণ এখানে বরফ যাবে আর কিছু। এটা মিশিয়ে নিয়ে এবার আমি লেবু আর লবণটা দিয়ে দেবো। বেশি দেবো না লবণ, অল্প দাও, পরে স্বাদ মতো দিয়ে নিয়ে যাবে। লেবুটা চিপে দেবো, আমি এইভাবে কেটে রেখেছি। আমার লেবু দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে তরমুজের বীজগুলো আছে, আমি এখনো বাছিনি, বেঁচে রাখিনি। বরফটা ঢেলে দিই, পুরোটা এখানে ঢেলে দিলাম। ও কি সুন্দর হয়েছে দেখতে, কালারটা দেখো কি সুন্দর কালার, লেবু আর লবণের সেন্ট। এবার আমি এটা ঢেলে নেব। দেখো জায়গাটার কি অবস্থা হয়েছে। আমি আবার হাতে পায়ে খুব লক্ষ্মী তো সেই জন্য এত সুন্দর করে রেখেছি। দেখো চারিদিকটা দেখো কত, ওই দেখো এবার দেখো। তো আমি এটা মিশিয়ে নিচ্ছি, আর তোমরা চাইলে এটা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারো, কারণ এই যে এইগুলো আছে তো এগুলো অনেকে পছন্দ করে না, শুধু রসটা মানে এই জলটাই পছন্দ করে। তো চলো অলমোস্ট আমার রেডি হয়ে গেছে এটা, আর এই যে এটা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। তো বন্ধুরা আমার অলমোস্ট হয়ে গেছে, এবার আমি গ্লাসে তুলে নেব। তো গ্লাস নিয়ে নিই প্রথমে, এই যে আর আমি ছাঁকনি একটা নিয়েও নিয়েছি, ছেঁকে নেব। দেখি তো বন্ধুরা আমার তরমুজের শরবত রেডি। এবার আমি একটু সুন্দর করে সার্ভ করে দেবো। তো দেখো আমি লেবু এইভাবে কেটে নিয়েছি সুন্দর করে। এবার এখানে স্ট্র দুটো দিয়ে দেব। আমাদের পুরো তরমুজের শরবত রেডি। তো বন্ধুরা আমার তরমুজের শরবত করা রেডি, পুরো কমপ্লিট। তো খুব সহজে আমি করে নিলাম, তোমরা দেখতেই পারলে যে কী কী দিলাম। বেশি যাই হোক,
কেমন হয়েছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তোমাদের সাপোর্ট পেয়ে আমরা যেন অনেক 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 এগিয়ে যেতে পারি আর নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা।